প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায় আরও একবার প্রমাণ করলো জীবন দিয়ে নেপাল। দুয়ারে মৃত্যু মিছিল। এই ঘটনার ঠিক দুদিন আগে থেকে নাকি দেবী পালাঞ্চক ভগবতী ভয়ঙ্কর ঘামতে শুরু করেছিলেন, যেটা প্রচন্ড অমঙ্গল সূচক। তার ঠিক দুদিনের মধ্যেই ধ্বংস হয়ে গেল এভারেস্টের দেশ। আগামী ৭২ ঘন্টার মধ্যে আসতে চলেছে আরও এক ভয়ঙ্কর হরপা বান, অন্তত বিশ্লেষকরা তাই বলছেন। আজকের উন্নয়ন আসলে আগামীর ফ্রাঙ্কেনস্টাইন।